হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টিনাস ব্লগস ইন ইউকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এটাই আমার কামনা। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে থাকে, বরাবর আমি যেটা বলি, প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। এখানে আমি প্রথমে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ ফ্লাওয়ার, একটা মিডিয়াম সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের টমেটো, কিছু ব্রকলি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর কিছু ধনেপাতা, কিছু গ্রিন চিলি, আর কিছু লবণ নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ ইস্টটা আপনারা স্কিপও করতে পারেন যদি চান। ইস্ট দেওয়ার কারণে আমার নাস্তাটা অনেক ফুলে উঠেছিল আর উপরটা অনেক ক্রিস্পি হয়েছিল। এখন আমি সবগুলো উপকরণ এভাবে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর ভালোভাবে মিক্স করে, আর আমি এখানে দিব স্বাদমতো লবণ আর একটা এগ। আপনারা চাইলে ডিমটাকে আগ থেকে ফেটে নিতে পারেন, তবে আমি এখানে আগে আর ফেটে নেইনি। আর মশলার মধ্যে আমি এখানে দিয়েছি 1/2 টিস্পুন পরিমাণ চটপটি মশলা আর 1/2 টিস্পুন পরিমাণ কারি পাউডার। আপনাদের কাছে যদি চটপটি মশলা না থাকে তাহলে আপনারা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু একটু করে দিয়ে দিতে পারেন। আর এখানে আমি দিয়েছি 2 কাপ পরিমাণ পানি। দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে দলাটি না বাঁধে আর একটা 3 বাঁধাটার হয়। এখন আমি সবগুলো ধনেপাতা, মরিচ, লবণ এগুলো ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো পরেও দিতে পারেন, তবে আমি সবগুলো একত্রে মিক্স করে নিচ্ছি। এই তো আমার মিক্স করা শেষ হয়ে গেছে। এখন আমি একটা ক্লিং ফ্লেমের সাহায্যে ডেকে ঘন্টার মতো রেখে দেব যাতে আমার ইস্টটা ভালোভাবে ফুলে ওঠে। এই তো 1 ঘন্টার পর আমার মিক্সচারটা ভালোভাবে ফুলে উঠেছে। এখন আমি আলতোভাবে এভাবে মিক্স করে নিব আর ভেতর থেকে বাতাসটাকে বের করে দেব। কিছুক্ষণ মিক্স করার পর আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে আমার নাস্তাটা বানানোর জন্য। এই নাস্তাগুলো একরকম পরোটার মতোই হয়, তবে এটা খেতে অনেক সুস্বাদু যেহেতু আমি অনেক ধরনের মিক্সড ভেজিটেবল ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল ইউজ করতে পারেন। এখানে আমি একটা ফানের মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তারপর আমি এখানেই আমার পরিমাপ মতো মিক্সচারটা ঢেলে দিছি। আমি 1/2 কাপ থেকে একটু বেশি নিছি। দুদিকে ছড়িয়ে ঢেকেই 5 মিনিটের জন্য এক পাশ আর 5 মিনিটের জন্য অন্য পাশটা ভালোভাবে ভেজে নেই যাতে ভেতরে সবগুলো সবজিও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এটাও রেডি হয়ে গেছে অলমোস্ট 1 সাইড। এখন আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর আমার গাছটা সবসময় মিডিয়াম টু স্লো হিটে ছিল, আর যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসে তখন আমার নাস্তা রেডি হয়ে যায়। এই তো সবগুলো গোলাকার হয়ে রুটি শেপের মতো হয়ে গেছে। এখন আমি কেটে ট্রায়াঙ্গল শেপ বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ বানিয়ে নিতে পারেন। তো এটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আপনাদের পছন্দ হয়েছে, আর যদি পছন্দ হয়ে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, আমার বেল বাটনটা বাজিয়ে নেবেন যাতে নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।